আসসালামু আলাইকুম গাইস, বহুদিন পর আপনাদের সামনে একটা নতুন খাবার নিয়ে হাজির হলাম। আসলে খাবারটা নতুন না, খাবারটা পুরান, বাট আমি হাজির হলাম নতুন ভাবে। এটা খাবারটা হচ্ছে বগুড়ার দই, একদম অরিজিনাল। আমার বড় ভাই বাড়ি থেকে আসছে, বগুড়া থেকে নিয়ে আসছে। তো নিয়ে আসার পরে সে জানে যে আমি দই পছন্দ করি, খাইতে ভালোবাসি। পাঁচ ছয়টা দই নিয়ে আসছে। এখন নিয়ে এসে আমাকে একটা খাওয়া, আরো একটা রাখছে ওইখানে যে এটা সহ খাইতে হবে। তো একটু আগে হাফ কেজি চালের ভাত আর গরুর মাংস খাইছি হাফ কেজি, এরপর একটা দই। তো পারবো কিনা জানি না, তো খাইতে থাকি, আপনারা ততক্ষণ সাথে থাকবেন। দেখি আসলে পুরোটা খাওয়া যায় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দ্রুত খাওয়া শেষ করে নিন। মনে হয় পারবো না। মাত্র অর্ধেক শেষ হয়েছে এতক্ষণ পরে। আরো বেশি অর্ধেক আছে, চেষ্টা করি। আপনাদেরকে বলা হয়নি, এই দইটা যদি না খেতে পারতাম তাহলে আমাকে হয়তো বা 5,000 টাকা জরিমানা দেওয়া হতো। এই ধরনের একটা বাজি লেগে গেছে আমাদের। কিন্তু আমি তো আসলে হারতে চাচ্ছি না, 5,000 টাকা তো আমি দিতে পারবো না। যদি আমি এটা খেয়ে শেষ করতে পারি তাহলে এই যে 5,000 টাকা, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এই 5,000 টাকা আমি পেয়ে যাবো যদি এটা খেতে পারি। কিন্তু আমার তো অবস্থা খারাপ, আসলে পারবো কিনা আমার সন্দেহ হচ্ছে। তো তারপরে অর্ধেক খেয়ে ফেলছি, চেষ্টা করে দেখি, ততক্ষণ সাথে থাকি। ভাই রে ভাই, খাদক দেখছি, এরকম খাদক দেখি নাই। দর্শক হারিয়ে গেলাম বুঝি, আমি আর পারছি না। তো আমি তো চাচ্ছি হারে যাও। ওটুক সাইডে খেতে হবে। আলহামদুলিল্লাহ, শেষ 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 করে দিছি। এই যে পুরোটা খাওয়া শেষ। এখন আমি 5,000 টাকা পেয়ে গেছি। 5,000, 1 2 3 4 5, 5,000 টাকা পেয়ে গেছি। খাওয়াটা লাভ, 5,000 টাকা পকেট খরচ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।